লি অ্যান্ড ফ্যামিলিতে তোমাদের সকলকে আরেকবার স্বাগত। নতুন বছর শুরুর আজ পুরো 1 মাস কমপ্লিট হয়ে গেল, তাই ভাবলাম সেদিন সন্ধ্যাবেলা কি করেছিলাম আজ তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। কি করেছিলাম বলতে, সেদিন ঘরেই খাওয়া দাওয়া হয়েছিল। মা আর শান দারুণ সব প্রিপারেশন করেছিল, তার মধ্যে থেকে কিছু প্রিপারেশন আজকে তোমাদের সাথে শেয়ার করব। সন্ধ্যা শুরু হয়েছিল গরম গরম ক্রিসপি চিকেন ফ্রাই দিয়ে, দারুণ করেছিল মা এটা। আর সাথে ছিল একটা স্পেশাল চাটনি, ধনে পাতা আর পুদিনা পাতা দিয়ে মা একটা দারুণ চাটনি বানায়, এটা মা বানিয়েই রাখে। তো আজকে সেই চাটনির প্রিপারেশনটা তোমাদের সাথে শেয়ার করব। লাগবে ধনে পাতা, পুদিনা পাতা ছাড়াও কাঁচা লঙ্কা, আমাদা, একটু তেঁতুল সেদ্ধ করে নেওয়া, টক দই, সামান্য রসুন বাটা, স্বাদ মতো নুন আর একটুখানি চাট মশলা। রেডি হবার পর ওপর থেকে একটু লেবুর রস আর চাট মশলা আর সামান্য বিট নুন দিয়ে সার্ভ করতে হবে। চিকেন উইংসগুলো ফ্রাই করা হবে। সবার আগে চিকেনগুলো এইভাবে কেটে নিতে হবে। কর্নফ্লাওয়ার, ডিম, সামান্য রসুন আদা বাটা, নুন, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, এই দিয়ে ব্যাটারটা তৈরি। এরপর এগুলোকে ব্যাটারে ডুবিয়ে ব্রেড ক্রাম্ব দিয়ে কোট করে ফ্রাই করলেই রেডি হয়ে যাবে গরমা গরম চিকেন উইংস। রেডি অ্যান্ড সার্ভড গরম কফির সাথে ক্রিসপি চিকেন ফ্রাই আর চিকেন উইংস, সাথে ধনে পাতা পুদিনা পাতার চাটনি। নিউ ইয়ারের সন্ধ্যাটা জাস্ট জমে গেছিল। তন্দুরি চিকেনের জন্য চিকেনটাকে লেবুর রস, লঙ্কা গুঁড়ো, টক দই, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, রসুন, আদা, তন্দুরি মশলা, চাট মশলা, নুন, সামান্য হলুদ আর গোলমরিচ এই দিয়ে ম্যারিনেট করে রাখতে হবে 3 থেকে 4 ঘন্টা। আর চিকেনের পেটের মধ্যে দেওয়া হয়েছিল একটা সেদ্ধ ডিম, আর এই যে দেখছো যেগুলো কাটা আছে সেগুলো।